নমস্কার, আমি দিয়া। আজ তোমাদের সাথে অনেক দিন বাদে শেয়ার করছি একটা ডিমের রেসিপির ভিডিও। তার জন্য প্রথমে কাজু কিশমিশ জাতীয় কিছু ড্রাই ফ্রুটস ভিজিয়ে রেখেছিলাম। তারপরে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, ধনেপাতা, লঙ্কা এগুলোকে কেটে রেখেছিলাম। এরপর কড়াইতে তেল গরম করে তারপরে ওই কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। তারপরে দিয়ে নিলাম ওই ভিজিয়ে রাখা ড্রাই ফ্রুটসগুলো, আর এর মধ্যে সামান্য নুন যোগ করে নেব। তারপরে এবার এটাকে আস্তে আস্তে ভাজতে হবে। ভাজতে ভাজতেই সবজিগুলো সামান্য পিঙ্ক হয়ে আসবে, তখনই গ্যাসটা বন্ধ করে নেব, দিয়ে ওটাকে একটু জুড়াতে দেবো। এমতো অবস্থায় আগে থেকে সিদ্ধ করে রাখা ডিমের খোসাটা ছাড়িয়ে নেব। এবার ওই সবজিগুলোকে গ্রাইন্ডারের জারে তুলে নেব, দিয়ে ওটাকে একদম ভালোভাবে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এবার আবার ওই কড়াইতেই আবার খানিকটা তেল গরম করে নেব, দিয়ে তারপরে ওই আগে থেকে খোসা ছাড়িয়ে রাখা সিদ্ধ ডিমগুলোকে এর মধ্যে একটু হালকা করে ভেজে নেব। এরপর ওই একই তেলের মধ্যে দিয়ে দেব আগে থেকে মিহি করে বেটে রাখা মশলাটা। এবার এটাকে ভালোভাবে কিছুক্ষণ কষাতে হবে। তারপরে এর মধ্যে একে একে ওই 4টে গুঁড়ো মশলা, অর্থাৎ হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো পরপর দিয়ে দিতে হবে। সাথে দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন। টেস্টটা ব্যালেন্স করার জন্য দিয়ে দেবো সামান্য একটুখানি চিনি। আবার এটাকে অনেক ভালোভাবে কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত এটার থেকে তেল ছেড়ে দিচ্ছে। দেখতেই পেলে কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে একটুখানি গ্রেভি বানানোর জন্য আমি ওই মশলার বাটি ধুয়ে রাখা জলটা এর মধ্যে অ্যাড করে দেব, দিয়ে আবার একটুখানি ভালোভাবে নাড়াবো। এবার ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেলে আগে থেকে সেদ্ধ করে রাখা ডিমগুলো দিয়ে দেব, দিয়ে এর মধ্যে একটুখানি শাহি গরম মশলা দিয়ে দেবো। ব্যাস, তাহলেই হয়ে যাবে রেডি খুব সুন্দর আমাদের এই নতুন ডিমের কারি। তোমরাও একবার বানিয়ে নিও, খেতে খুব সুন্দর হয়, একদম অন্যরকম স্বাদ হয়। চলো এবার দেখি এটা ভাতের সাথে খেতে কেমন লাগবে। যদিও এটা রুটির সাথেও অনবদ্য সুন্দর লাগবে। তো আমি একদম গরম গরম ভাত নিয়ে নিয়েছিলাম, আর সাথে নিয়ে নিয়েছিলাম এই সুন্দর ডিমের কারিটা। একদম অনবদ্য লাগছিল। তোমরা প্লিজ প্রত্যেকে একবার এই রেসিপিটা বানিও, আশা করি তোমরাও খুব এনজয় করবে। আজকের মতো এইটুকুনি, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, আর টাটা।